আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানার ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর খুব সহজে আপনারা বাড়িতে এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নেই ডেজার্টটি বানাতে কি কি লাগছে। এই ডেজার্টটি তৈরি করতে প্রথমে আমি জেলো বানিয়ে নেব। এখানে 1 কাপ অরেঞ্জ জুস দিয়ে দিলাম আর এর মধ্যে অ্যাড করে দেব 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর অ্যাড করে দিব 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। খুব ভালো মতো মেশানোর পরে এটাকে চুলায় আমি বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। বলক আসলেই দেখতে পাবেন আস্তে আস্তে এটা ঘন হয়ে আসবে। তো ঘন হয়ে আসার পরে আমি এটাকে একটা বাটিতে সেট করে নেব। আর এটাকে আমি এখন নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। তাহলে পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। এখন আমি সাদা জেলোটা তৈরি করে নেব। এখানে আমি 1.5 কাপ মিল্ক নিচ্ছি। মিল্কটা যত বেশি ঘন নেবেন এই সাদা জেলোটা খেতে তত বেশি ভালো লাগবে। আর এখানে আমি 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। এর মধ্যে অ্যাড করে দিব 1/4 কাপ চিনি। চিনি আর আগার আগারটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এরপরে আমি এটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় এটাকে অনবরত নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে আর এটা কতটা ঘন হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি সেট করে নিচ্ছি। আমি এটাকে বাটিতে সেট করে নেওয়ার পরে একটু ঠান্ডা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এখন আমি অন্য দুটো পাত্রে আমি 1/3 কাপ করে সাবুদানা নিয়ে নিচ্ছি আর 2 কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ আর গ্রিন। আপনারা চাইলে শুধু সাদাও করে রাখতে পারেন। তো এটাকে আমি খুব ভালো মতো জাল করে সেদ্ধ করে নেব। সাবুদানাটা সেদ্ধ হতে হতে আমি জেলোগুলো কেটে নিচ্ছি। জেলোগুলো দেখেন পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। আমি এগুলোকে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। এখন আমি সাদা জেলোগুলোকেও সেমভাবে কেটে নিচ্ছি। সাদা জেলোগুলোকে আমি সেমভাবে কেটে নিচ্ছি। এখন একটা স্প্যাচুলার দিয়ে এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে সাবুদানাটাও সেদ্ধ হয়ে গেছে। এখন সাবুদানার পানিগুলো আমি ঝরিয়ে নেব। এখন আমি মিক্সড করে নেব। সাদা জেলোগুলোর মধ্যে এখন অরেঞ্জ জেলোগুলো দিয়ে দিচ্ছি সাবুদানা। এখন এর মধ্যে অ্যাড করে দিব 2 কাপ হুইপ ক্রিম। আপনাদের কাছে যদি হুইপ ক্রিম না থাকে তাহলে আপনারা 4 কাপ মিল্ক ঘন করে 2 কাপ করে দিতে পারেন। এখন এটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল ভীষণ মজার সাবুদানার ডেজার্ট। এই ডেজার্টটি মুখে লেগে থাকার মতো। আশা করছি বাসায় একবার হলেও আপনারা বানিয়ে খাবেন। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তো আমি এগুলোকে একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমি একটু উপর দিয়ে জেলো আর সাবুদানা দিয়ে এগুলোকে সার্ভ করছি। তো ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।